ভোরের আলো ফুটতেই রঘু মালি উঠোনে এসে দাঁড়াল। হাতে তার পুরনো কোদাল, চোখে অদ্ভুত এক আশা। গ্রামের সবাই জানে রঘু মালির বাগান আলাদা। সেখানে ফুল শুধু ফুটে না, যেন গল্প বলে। আজও সে প্রথমে মাটিতে জল দিল, তারপর পাতায় হাত বুলিয়ে ফিসফিস করে বলল, ভালো থাকিস। রঘু ছোটবেলা থেকেই গাছপালাকে বন্ধু ভাবত। তার বাবা ছিলেন কৃষক। বাবার কাছেই সে শিখেছিল, মাটি শুধু ফসল দেয় না, ধৈর্যও শেখায়। বাবার মৃত্যুর পর সংসারের ভার পড়েছিল রঘুর কাঁধে। জমি কম, টাকাও কম। কিন্তু রঘুর বিশ্বাস ছিল, যত্ন করলে মাটিও কথা শোনে। গ্রামের স্কুলের পাশেই ছোট্ট এক বাগান ছিল। কেউ তেমন দেখভাল করত না। আগাছায় ভরে গিয়েছিল জায়গাটা। একদিন স্কুলের মাস্টারমশাই রঘুকে বললেন, এই বাগানটা যদি তুমি দেখাশোনা করো, বাচ্চাদেরও ভালো লাগবে। রঘু রাজি হয়ে গেল। পারিশ্রমিক কম, কিন্তু মন ভরে গেল তার। সে দিন থেকে রঘু প্রতিদিন স্কুলে যেত। বাচ্চারা তাকে ঘিরে ধরত। কেউ জিজ্ঞেস করত, কোন গাছে কখন ফুল ফোটে, কেউ জানতে চাইত কেন পাতার রং বদলায়। রঘু সহজ ভাষায় বুঝিয়ে দিত। বলতো, গাছও আমাদের মতো, ঠিক সময়ে খাবার আর জল পেলে হাসে। এক বর্ষায় ঝড় এলো, অনেক গাছ ভেঙে পড়ল। বাগান দেখে রঘুর বুক কেঁপে উঠল। সে রাতেই ঝড় থামতেই ছুটে গেল। ভাঙা ডাল কেটে দিল, পড়ে থাকা চারাগুলো আবার মাটিতে বসাল। হাত কেটে রক্ত বেরোল, তবু সে থামল না। পরদিন সকালে বাচ্চারা দেখে অবাক। বাগান বাঁচানোর লড়াইয়ে রঘু জিতেছে। সময় গড়াতে বাগান বদলে গেল। রঙিন ফুল, ফলের গাছ, ঔষধি গাছ সব মিলিয়ে এক ছোট্ট স্বর্গ। স্কুলের পড়াশোনার সঙ্গে সঙ্গে বাচ্চারা গাছ লাগাতে শিখল। কেউ বাড়ি থেকে চারা এনে দিল, কেউ জল দিল। রঘু হাসিমুখে সব সামলাত। একদিন শহর থেকে এক কর্মকর্তা এলেন। বাগান দেখে মুগ্ধ হয়ে জিজ্ঞেস করলেন, কে করেছে এই কাজ? সবাই একসাথে বলল, রঘু মালি। কর্মকর্তার প্রস্তাব এলো, বড় প্রকল্পে কাজ করার। ভালো টাকা, শহরের সুযোগ। রঘু চুপ করে রইল। রাতে সে বাগানে এসে বসে থাকল অনেকক্ষণ। পাতার শব্দে যেন উত্তর খুঁজছিল। পরদিন সে সিদ্ধান্ত জানাল, সে গ্রাম ছাড়বে না। বলল, এখানে আমি শুধু মালি নই, আমি শিক্ষকও। বাচ্চারা গাছকে ভালোবাসতে শিখছে, এটুকুই আমার বড় প্রাপ্তি। মাস্টারমশাই চোখ মুছলেন। বাচ্চারা হাততালি দিল। বছর কয়েক পরে বাগানটা গ্রামের গর্ব হয়ে উঠল। মানুষ দূরদূরান্ত থেকে দেখতে আসে। রঘু তখনও আগের মতোই ভোরে উঠে কোদাল হাতে কাজে নামে। চুলে পাক ধরেছে, কিন্তু চোখে সেই একই আশা। রঘু জানে, তার নাম বড় কোনো কাগজে লেখা থাকবে না, কিন্তু প্রতিটি নতুন পাতায়, প্রতিটি ফুলের ঘ্রাণে তার যত্ন লুকিয়ে থাকবে। মাটির সাথে বন্ধুত্ব করে সে বুঝেছে, নীরব পরিশ্রমই সবচেয়ে বড় সাফল্য।